আসসালামু আলাইকুম গাইস, আশরাফ ব্লগ চ্যানেলের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে আমার অন্তরস্থল থেকে অসংখ্য ভালোবাসা ও অভিনন্দন। তো গাইস, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে এমন ধরনের আরও নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো গাইস, ভিডিওটি উপভোগ করুন। ভিউয়ার্স, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার জন্য সকলের প্রতি অনুরোধ রইল। প্লিজ ভিডিওটি ফার্স্ট টু লাস্ট মনোযোগ সহকারে দেখবেন, অনেক মজা পাবেন ইনশাল্লাহ। তো দেখতে থাকুন ভিডিওটি।
ভিউয়ার্স, দেখুন জায়গাগুলো কত সুন্দর দেখাচ্ছে, কত ক্লিন, একদম নিট অ্যান্ড ক্লিন, একদম সুন্দর, কত সুন্দর পরিষ্কার। আর ভিউগুলি দেখতেছেন কত সুন্দর, অসাধারণ। ওমান অসাধারণ। ওমানের প্রাকৃতিক দৃশ্যগুলো একদম অসাধারণ লাগে। ভিউয়ার্স, ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, ফার্স্ট টু লাস্ট। আপনাদের অনেক ভালো লাগবে, আশা করি অনেক আনন্দ পাবেন। অনেক সুন্দর জায়গা, ঠিক আছে? তো বন্ধুগণ, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন আরও ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো আমার পাশে এখানে যে দেখতেছেন, এটা একটা ওয়াদি, এই দেশের আরবিদের ভাষায় বলে ওয়াদি, ঠিক আছে? তো যেমন আমাদের বাংলাদেশ ছোট্ট খাল বিল আছে না, ঠিক এরকম। তো বর্ষার যখন কোনো বৃষ্টি বাদল হয়, তখন পাহাড় থেকে পানি নেমে আসে, এই ওয়াদিটা ভরে যায়, অর্থাৎ এই জায়গাটা ভরে যায়, ঠিক আছে? তো ওইখান দিয়ে পানি যায়। তো দেখেন কত সুন্দর জায়গা। এখন বর্তমানে কোনো বৃষ্টি বাদল নাই, তো একদম শুকনো অবস্থায় আছে। তো এটা এটা একটা রাস্তা থেকে অনেক নিচে, ঠিক আছে? তো ডাউন একটা খালের মতন আর কি। তো দেখুন কত সুন্দর জায়গা। তো এই দেশে সচরাচর বৃষ্টি হয় না, বছরে এক দুইবার বৃষ্টি হয়। যখনই কোনো বৃষ্টি হয় তখন পাহাড় থেকে পানি নেমে আসে ওই জায়গা দিয়ে পানি সাগরে চলে যায়। দেখুন কত সুন্দর জায়গা, কত সুন্দর দৃশ্য। ভিউয়ার্স, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আপনাদের অনেক ভালো লাগবে। ভিউয়ার্স, আজকে ক্রিস্টমাস উপলক্ষে ছুটির দিন, তাই অফিস আদালত সীমিত আকারে খোলা আছে, এবং রোড গার্ডে লোকজন একদম অল্প। তো রোড গার্ডে একদম ফাঁকা, যান চলাচল তেমন একটা বেশি না। তো বন্ধুগণ, ভিডিওটি আমি রাস্তার পাশ দিয়ে যাচ্ছি আর ভিডিওটি করতেছি। তো বন্ধুগণ, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং ভিডিওটি মনোযোগ সহকারে ফার্স্ট টু লাস্ট দেখবেন,
ভিউয়ার্স, আমার এটা একটা নতুন চ্যানেল, প্লিজ সকলের প্রতি অনুরোধ রইল ভিডিওটি না টেনে আপনারা সবাই ভিডিওটি একদম ফার্স্ট টু লাস্ট দেখার জন্য সকলের প্রতি আমার অনুরোধ রইল। তো ভিউয়ার্স দেখুন, আমি যে জায়গা দিয়ে যাচ্ছি না ওই জায়গা দিয়ে বিকেলবেলা লোকজন এক্সারসাইজ করে, অর্থাৎ যে একটা লেগের পার, ঠিক আছে? তো একটা লেগের পার, তো আমি লেগের উপর দিয়ে এক সাইড দিয়ে যাচ্ছি। আর নিচে দেখুন একটু ডাউন জায়গা আছে, এটা ওয়াদি, এদেশের ভাষায় আরবিরা এটাকে ওয়াদি বলে, ঠিক আছে? তো বর্ষার সময় এখান দিয়ে পানি যায় মোটামুটি। তো এই দেশে বিশেষ করে বৃষ্টি বাদল হয় না, তবে সচরাচর বছরে এক দুবার হলে হয়, নাইলে নাই, ঠিক আছে? তো দেখুন কত সুন্দর দেখাচ্ছে জায়গা, একদম নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার জায়গা। দেখুন ভিডিওটি উপভোগ করতে থাকুন আপনারা, খুব ভালো লাগবে। শেষে আরো মজার সিনারি দেখতে পারবেন, অনেক দৃশ্য দেখতে পারবেন, অনেক সুন্দর দৃশ্য দেখতে পারবেন। ভিডিওটি দেখতে থাকুন। ভিউয়ার্স, এখানে যে আমি লেকটি দেখাচ্ছি, ওটা তো ওয়াদিটি দেখাচ্ছি। এই লেকটি যদি আমরা মনে করেন চতুর সাইড একবার ঘুরে আসি শুধু পায়ে হেঁটে, তাহলে কমসে কম প্রায় সময় লাগবে 1 ঘন্টার মতন, ঠিক আছে? অনেক বড় একটি লেক, অনেক বড় একটি ওয়াদি বন্ধুগণ। দেখুন কত সুন্দর একটা ওয়াদি, ঠিক আছে? তো এই লেকের পারে বিকেলবেলা অনেক লোকজন আসে। তো এখন তো সকালবেলা প্রায় 8টা 9টা বাজে যখন আমি ভিডিওটি এখানে শুট করতেছি। তো এখানে আপাতত কোনো লোকজন নাই, তো একদম ফাঁকা দেখাচ্ছে। অল্প কিছু গাড়ি চলছে সাইড দিয়ে, হ্যাঁ, আর অল্প সংখ্যক 2-1 জন লোক এদিক সেদিক হাঁটাহাঁটি করছে। তো দেখুন কত বড় একটি লেক, একদম খুব সুন্দর দেখার মতন একটি ওয়াদি। তো দেখুন কত সুন্দর দেখাচ্ছে সিনারিগুলি, আশেপাশে যে ছোট গাছগুলি দেখতেছেন, এবং আশেপাশে অনেক খেজুর গাছ আছে এখানে, ঠিক আছে? যেই খেজুর গাছ আমাদের বাংলাদেশে যায়, আর আরব দেশে খেজুর, এই সেই খেজুর গাছ দেখুন কত সুন্দর।
তো গাইস এইখানে যে সামনে যে বিল্ডিংটি দেখতেছেন না, এই সেই ওমানের সেন্ট্রাল ব্যাংক, অর্থাৎ ওমানের গভর্নর ব্যাংক। এটি হচ্ছে ওমানের মেইন ব্যাংক, ঠিক আছে, সেন্ট্রাল ব্যাংক। যেরকম আমাদের বাংলাদেশ ব্যাংক আছে না, ঠিক এরকম এখানে এই ওমানের সেন্ট্রাল ব্যাংক হচ্ছে এইটা। সমস্ত ব্যাংকের হেড হচ্ছে এই ব্যাংকটা। এখানে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, ওই বিল্ডিংটি হচ্ছে ওমানের সেন্ট্রাল ব্যাংক। দেখুন কত সুন্দর। আমি এটাকে আমি দুটি সাইডে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ভিডিওটি দেখতে থাকুন। সেন্টার পয়েন্টটা কত বড়। গাইস, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আপনাদের অনেক ভালো লাগবে। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে ও অনেক মজা পাবেন। তো দেখুন এই সেই সেন্ট্রাল ব্যাংক, ঠিক আছে। তো সেন্ট্রাল ব্যাংকটা আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। বাহিরে বাহির দিক দিয়ে দেখাচ্ছি, ভিতরে যাওয়া তো সম্ভব না, অ্যালাউড নাই, ঠিক আছে। তো দেখতে থাকুন। এটা হচ্ছে ওমানের সেন্ট্রাল ব্যাংক। তো বাহির দিয়ে দিয়ে কিছু কাজ তো কাজ চলতেছে, কিছু সাইনবোর্ড দেখাচ্ছে, যারা কাজ করে তাদের কোম্পানির সাইনবোর্ড গুলো। ব্যাংকের চতুর্দিকে দেখুন, অসাধারণ দৃশ্য, অসাধারণ অসাধারণ দৃশ্য। আহ, দেখতে থাকুন। ব্যাংকটি কত বড়, এটি একটি সেন্ট্রাল ব্যাংক, ঠিক আছে। আমি এখন ব্যাংকের সাইড দিয়ে যাচ্ছি। তো ব্যাংকটিকে আমি বাহির বাহির দিক দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ভিতরে যাওয়া সম্ভব না বিধায় বাহির দিয়ে যাচ্ছি, আর আমরা ভিডিও শুট করছি। ভিডিওটি দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। দেখুন কত সুন্দর সুন্দর সিনারি আছে সামনে। কত ভালো রোডঘাট, কত পরিষ্কার, একদম ক্লিন। আজকে রোড একদম ফাঁকা, ক্রিস্টমাসের ছুটির উপলক্ষে একদম রোডঘাট ফাঁকা। লোকজন নাই তেমন একটা, যান চলাচল নাই তেমন একটা, একদম ফ্রি রুট।
ভিউয়ার্স দেখুন আমি আরো সুন্দর একটা ইন্টারেস্টের জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে ভিডিওতে একটি বক্স দেখতে পাচ্ছেন না, ঠিক আছে? বক্স, এই বক্সটা কিসের আপনারা জানেন? এই বক্সটা হচ্ছে এদেশের প্রায় জায়গাতে এরকম ধরনের রোডের পাশে বক্স রাখা আছে। হ্যাঁ, ঠিক আছে। যারা কাপড় ইউজ করার পরে এদেশে কি করে, কাপড় আর ফেলে না, ঠিক আছে? ফেলে দেয় না। তো কাপড়গুলো কি করে, পুরনো কাপড়গুলো ভালো করে ওয়াশ করে এই বক্সের ভিতরে রেখে দেয়। তারপর ওখান থেকে এদেশ থেকে প্রসেসিং হয়ে তারপর বিভিন্ন গরিব দেশে তারা এই কাপড়গুলো পাঠিয়ে থাকে, ঠিক আছে? তো
দেখুন এই দেশের সিস্টেম কত সুন্দর। আর ওই ড্রামগুলো দেখতেছেন না, এগুলি হচ্ছে কাঁচরা রাখার ড্রাম। ঠিক আছে, তো এরকম জায়গায় জায়গায় এরকম কাঁচরা রাখার জন্য জায়গা করে দেওয়া হয়েছে। ঠিক আছে, বা কাঁচরা এদিক সেদিক ফেলানো যাবে না, এই ড্রামের ভিতরে কাঁচরা ফেলাতে হয়। ঠিক আছে, তো বন্ধুগণ ভিডিওটি প্রায় শেষের দিকে চলে এসেছে। তো বন্ধুগণ ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে এমন ধরনের কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুগণ দেখুন। তো বন্ধুগণ বাইরের দিকে ঘোরাফেরা করে চলে আসলাম আবার আবার আমার কাজের জায়গায়। তো আমি যে বিল্ডিং এ কাজ করি, বিল্ডিং এ উঠতেছি সিঁড়ি দিয়ে। ঠিক আছে, এখানে লিফটও আছে, লিফট দিয়ে উঠা যায়, তবে আমি সিঁড়ি দিয়ে উঠতেছি আপনাদেরকে দেখানোর জন্য। ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি কেমন হয়েছে বারবার বলছি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার এই নতুন চ্যানেলটিকে প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে চলে যায়। তো বন্ধুগণ আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।